হ্যালো ব্রিয়ান, কি অবস্থা সবার? রমজানের শুভেচ্ছা সবাইকে। এই যে আজকে আমি এই গন্ধরাজটার ফুলটা দেখাতে এসেছি। আগের ভিডিওতে আমি দেখাচ্ছি অনেকগুলো কলি আসছে। আজকে দেখুন এই যে অনেকগুলো ফুল, কি যে সুন্দর স্মেল। ছাদে অনেক রোদের কারণে আমি ঠিক বুঝতে পারতেছি না ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। অনেক সুন্দর। দেখলে একদম মন ভরে যায়। কতগুলা ফুল ফুটছে। আচ্ছা, আমি গাছটা দূর থেকে দেখাচ্ছি। এই যে এটা মূলত হচ্ছে ভ্যারিগেটেড গন্ধরাজ। পাতাগুলো খুব সুন্দর, মোটামুটি আরো অনেকগুলাই কলি আছে। আর এই যে এখানে হচ্ছে কাটা মুকুট। এত পরিমাণ ফুল ফুটছে এটাতে, দেখলে মনে হয় যেন জীবন্ত কোনো ফুলদানি। এই যে এই ফুলটা খুবই প্রিয় আমার। এটা হচ্ছে পার্পল হার্ট। কিউট দুইটা ফুল ফুটছে। এটার মধ্যে দুইটা ভ্যারাইটি আছে, একটা পুরাই পার্পল কালার, এটা একটু গ্রিনিশ টাইপের। ফুলগুলো খুবই কিউট। এই যে আরেকটা হচ্ছে পুর্তলিকা, কালারটা দেখেন জাস্ট ওয়াও, কি যে সুন্দর একটা কালার। এগুলো একসাথে অনেকগুলো ফুটে, তখন বেশি সুন্দর লাগে। আর এই যে বেলি ফুল, বেলি ফুলের তো কোনো কথাই হবে না, এটা তো এটার স্মেল পুরা ফিদা। কতগুলো যে ধরছে একটা গাছের মধ্যে। এই যে কি যে সুন্দর লাগে দেখতে। এই যে আমি একটু ভিডিওগ্রাফি করতেছি ফুলটার। আজকের আকাশটাও খুবই সুন্দর, মেঘলা হয়ে আছে। মেবি রাতে বৃষ্টি হয়েছিল। এই যে এখানে আরেকটা ফুল ফুটছে, কি যে সুন্দর লাগে ফুলগুলা। এখানে আমি একটু গোলাপ গাছ নিয়েছিলাম, এই যে আবার কলি আসতেছে, অনেকগুলোই কলি আসতেছে এটাতে। এটার ফুলগুলো খুব সুন্দর, ফুটলে আমি ভিডিও দিব। আর হচ্ছে নয়নতারা, নয়নতারা তো অনেকেই পছন্দ করে, আমার কাছে অনেক ভালো লাগে। এগুলোর মধ্যে অনেক ভ্যারাইটি আছে। এই হোয়াইট ফুলটা খুবই সুন্দর, একসাথে অনেকগুলো ফুটলে খুবই সুন্দর লাগে। তো গাছ আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।